10টি এমন গুনাহ যেগুলো অনেক নারী গুনাহ মনে করেন না, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন এবং প্রত্যেক মুসলমানের কাছে শেয়ার করুন। 1. বেপর্দা নারী, যারা পর্দার বিধান মেনে চলে না। 2. তেজ জবান নারী, যাদের কথাবার্তা খুব কঠোর ও কষ্টদায়ক। 3. মৃত্যু কামনা করা নারী, যারা রাগ বা কষ্টে নিজের মৃত্যু কামনা করে। 4. দিন নিয়ে ঠাট্টা করা নারী, যারা ইসলাম বা ধর্মীয় বিধান নিয়ে উপহাস করে। 5. চুগলখোর নারী, যারা একজনের কথা আরেকজনের কাছে লাগিয়ে বেড়ায়। 6. উপকার করে খোটা দেওয়া নারী, যারা সাহায্য করার পর বারবার তা মনে করিয়ে দেয়। 7. স্বামীর অবাধ্য নারী, যারা স্বামীর হক আদায় করে না ও অকারণে অবাধ্য হয়। 8. গীবতকারী নারী, যারা অন্যের অনুপস্থিতিতে তার দোষ আলোচনা করে। 9. পর্দাহীনভাবে চুল প্রদর্শন করা নারী, যারা ঘরের বাইরে চুল খোলা রেখে